আসসালামু আলাইকুম। টিপস আইটির পক্ষ থেকে আপনাদের সবাইকে অভিনন্দন। আজকে আমরা একটি প্রোডাক্ট রিভিউ করব, আর সেটি হচ্ছে ওয়ালটনের সুপার ডুপার একটি স্বল্প বাজেটের কিবোর্ড নিয়ে। আর এটি গেমারদের অবশ্যই চয়েস হবে, কারণ এতে রয়েছে RGB লাইট। তো চলুন আমরা এটার স্পেসিফিকেশন এবং মূল্য জেনে আসি। এই হচ্ছে আমাদের ওয়ালটন কিবোর্ডটি, আর এটির মডেল নম্বর হচ্ছে এখানে দেখা যাচ্ছে, মডেল নাম্বার হচ্ছে WKS007WB। আর এটার কি আছে হলো 104টি, লেওয়ার্ড স্ট্যান্ডার্ড ইংলিশ, সাথে বাংলা টাইপিংও করা যাবে, ক্যারেক্টার স্কিল প্রিন্টিং অ্যান্ড ইউভি কালেক্টিং। হ্যাঁ, আর এটার ব্যাকলাইট হচ্ছে মাল্টি কালার। আর কেবল তো অবশ্যই ভালো কেবল একটা আছে, USB পোর্ট। আর সাইজ 439.7 mm ইন্টু 156.1 mm। আর এটার ওয়েট অ্যাভারেজে 450 গ্রাম আর কি। আর এটি মূলত আপনারা নিতে পারবেন হলো ওয়ালটনের প্লাজা থেকে। ওয়ালটনের যে ওয়েবসাইট আছে সেখান থেকে আমি ডিসকাউন্টে নিয়েছি, আমার এটির মূল্য পড়েছে 603 টাকা ডিসকাউন্টে। সো হয়তো বা 10-20 টাকা বা 50 টাকা কম বেশি হতে পারে যে কোনো সময় নিতে চাইলে। আর অবশ্যই এটা সবার জন্য প্রিফারেবল হবে আমার যতটুকু মনে হয়, কারণ এটার পেছনে ব্যাকলাইট আছে, প্লাস বাংলা টাইপিং কিন্তু ইজিলি করা যাবে। তো চলুন আমরা এটিকে ওপেন করে দেখি এটির মধ্যে কি কি দেয়া আছে। তো এখান থেকে আমরা স্টিকারটি সরাই। স্টিকারটি খোলার পর এখানে আমরা ওপেন করছি। তো এটা ওপেন করার পর আমরা আমাদের কিবোর্ডটা দেখতে পাবো। কিবোর্ডটা একটি প্লাস্টিকটা দিয়ে মোড়ানো আছে, প্লাস্টিকটি সরাচ্ছি। প্লাস্টিক সাথে আছে হলো ওয়ালটনের, আমি অনলাইনে অর্ডার করেছিলাম সেটির ইনভয়েস। তো আমি দেখি, হ্যাঁ এখানে আমার ইনভয়েস, এটি ওয়ালটন কিবোর্ডের মডেল, প্লাস হলো যে এখানে অ্যামাউন্ট কত দিয়ে নিয়েছি, আর এই পাশে আমার অ্যাড্রেস দেওয়া আছে। তো এই ছিল কাগজ। আর এটি হচ্ছে কিবোর্ডটি। মূলত কিবোর্ডটির কিগুলো অবশ্যই অনেক স্মুথ দেখে মনে হচ্ছে, এবং যথেষ্ট বিল্ড কোয়ালিটিটা বেশ শক্তপোক্ত মনে হচ্ছে। আর ব্যাক পার্টে যেটি আছে এটি একটি স্টিকার আছে ওয়ালটনের, আর এই সিরিয়াল নম্বরটি আছে। সো এই যে এটার সাথে এই USB পোর্টটি আছে, এটিও লেংথ মূলত সাধারণ কিবোর্ডগুলোর মতোই। আর এটা টাইপিং এক্সপিরিয়েন্সও আমার কাছে বেশ যথেষ্ট ভালো মনে হচ্ছে। আপনারা নিঃসন্দেহে এই স্বল্প বাজেটের মধ্যে একটি RGB কিবোর্ড আপনারা পেতে পারেন। আমরা এটিকে পিসিতে কানেক্ট করে এটির লাইট কেমন সেটি আমরা চেক করতে পারি। তো চলুন আমরা জাস্ট চেক করে নিই এটির লাইট কেমন দেখাচ্ছে। আমরা এখন কিবোর্ডটিকে আমাদের পিসির সাথে কানেক্ট করব। তো কানেক্ট করার পর আমাদের ভিউ যেটি আসছে দেখতে পাচ্ছেন, এটার লাইটের কালারটাও RGB এবং এটার কোয়ালিটিটা বেশ ভালো, কিওয়ার্ডগুলো একদম ইজিলি দেখা যাচ্ছে। আর সব থেকে বড় সুবিধা যেটি আমার কাছে মনে হচ্ছে যে এটির সাথে বাংলাটা টাইপ করতে আমাদের কোনো রকম অসুবিধে হবে না, সেই সাথে আমরা পাবো একটি স্মুথলি গেমিং এক্সপিরিয়েন্স।